राधे राधे। ओम नमो भगवते वासुदेवाय। गुरु कृपा ही केवलम। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তর কাণ্ড থেকে রম্ভাবতী হরণ পড়ে শোনাচ্ছি। অগস্ত্য মুনি ভগবান শ্রীরামকে শোনাচ্ছেন রাবণ কি কি কাণ্ড করেছিলেন, তার মধ্যেও এই একটি ঘটনা, যেটি হলো রম্ভাবতী হরণ। কৈলাস পর্বতে গেল বেলা অবসানে, বাসা করি রাবণ রহিল সেই স্থানে। দ্বিতীয় প্রহর রাত্রে জাগে দশানন, চন্দ্রের উদয় হেতু নির্মল গগন। সুশীতল রাত্রে বহে বায়ু মনোহর, ধবল রজনী শোভা করে সুধাকর। রাবণ মদনে মত্ত, নারী নাহি পাশে, হেন কালে রম্ভা যায় ওপর আকাশে। রম্ভা নামে অপ্সরা সেই পরম সুন্দরী, কপালে তিলক তার শোভে সারি সারি। রূপেতে করিল আলো যেন চন্দ্রকলা, দেখিয়া রাবণ রাজ কামে হইল ভোলা। রম্ভা রম্ভা বলিয়া রাবণ ধরে হাতে, তুষিতে কাহার প্রাণ যাও এত রেতে। তাহারে এড়িয়া মোরে ভজল যুবতী, রতি শাস্ত্র অষ্টাদশ বিধ আমি জানি। তুমি আমি কেলি করি দিবস যামিনী, লাজে হেট মাথা রম্ভা বলে জোর হাত। আমার শ্বশুর তুমি রাক্ষসের নাথ, শ্বশুর হইয়া তুমি না ধরিও হাতে। কেন বা আসিনু আমি হেন ছাড় পথে। রাবণ বলে, তুমি কাহার সুন্দরী, কি সম্বন্ধে তুমি সে আমার বহুয়ারি। রম্ভা বলে, যদি করো সম্বন্ধ বিচার, আমাকে ছাড়িয়া দেহ করি পরিহার। শ্রী নলকুবর নামে কুবের কুমার, পতিব্রতা হই আমি রমণী তাহার। কুবের তোমার জ্যেষ্ঠ ধন অধিকারী, তাহার পুত্র যে তোমার বহুয়ারি। শ্বশুর হইয়া করো বধূরে হরণ, আমার অপেক্ষী আছে কুবের নন্দন। ধর্মে মতি দেহ রাজা ছাড়ো পরিহাস, হাত ছাড়ি দেহ যায় নায়কের পাশ। ছাড়ি দেহ লঙ্কেশ্বর আজিকার রাতি, আসিয়া তোমার সঙ্গে করিব প্রীতি। শুনিয়া রম্ভার কথা হাসিল রাবণ। এই সময় পেলে নারী ছাড়ে কোনজন, পুরুষ হইয়া যদি পায় সে রমণী। প্রাণান্তে নাহিক ছাড়ে শুনো সুবদনী। মনেতে ভাবিয়া রম্ভা দেখো হো আপনি, ইন্দ্ররাজ হরিলেন গুরুর রমণী। এতেক কহিল যদি রাজা লঙ্কেশ্বর, মনে মনে ভাবে রম্ভা যা করে ঈশ্বর। দশানন বলে, তুমি কি ভাবিছ আর। রম্ভা বলে, মহারাজ করো পরিহার, কালি আমি তব সঙ্গে করিব বিহার। রম্ভার বচন শুনি দশানন হাসে, আজি বহুয়ারি কালি ঘুচিবে কিসে। রম্ভা বলে, আমার নিয়ম বলি শোনো, যেই দিন যাহার পাশে করিব গমন, সেই দিন পতি সেই জানিও নিশ্চয়। এই কথা অন্যথা নাহি কদাচিৎ হয়। ধীর নির্বদ্ধ শুনো রাক্ষসের প্রতি, চিরদিন ধর্ম রাখি এই রূপ সতী। নলকুবের লাগি করিয়াছি যাত্রা, আজই ছাড়ি দেহ রাজা রাখো এই বার্তা। ধর্ম রাখো নল কুবেরের অনুরোধ, বিলম্ব দেখিলে তিনি করিবেন ক্রোধ। আজই রাজা ছাড়ি দেহ তুমি মোর আশ, 10 দিন থাকিব আসিয়া তব পাশ। বিশ্ববার পুত্র তুমি সুবুদ্ধি সুধীর, পণ্ডিত হইয়া কেন এতেক অস্থির। রাজা বলেও কথা আমারে নাহি লাগে, আর দিন তব কাছে কেবার অতি মাগে। দৈবের ঘটনে আজি হাতে গেল পড়ে, হেন জন কেবা আছে স্ত্রী পাইলে ছাড়ে। পৃথিবীর নারী যদি হয় তো ঘটনা, পাইলে না ছাড়ি আমি তার একজনা। এত যদি কহিলেন রাজা দশানন, নাকে হাত দিয়া রম্ভা ভাবে মনে মন, বুঝি রাবণের হাতে পরিত্রাণ নাই। মৌন হয়ে থাকি তবে যা করে গোসাই। এত ভাবি মৌন ভাবে থাকে রম্ভাবতী, রাবণ বুঝিল রম্ভা দিলেক সম্মতি।
কিছুই না বলি রম্ভা মৌনতে থাকিল। রম্ভারে চাহিয়া তবে রাবণ বলিল, হেট মুখে রহে রম্ভা রাবণ গোচর। ভালো মন্দ রম্ভা কিছু না দিল উত্তর। অনুমানে রাবণ বুঝিল তার মন, ধরিয়া শৃঙ্গার করে রাজা দশানন। একে তো রাবণ তাহে রম্ভার ইঙ্গিত, ইঙ্গিতে শৃঙ্গার রাজা করে বিপরীত। একে দশানন তাহে শৃঙ্গারে প্রবীণ, একাশনে শৃঙ্গার করয়ে সপ্তদিন। রাবণের শৃঙ্গার না সহে কোনো নারী, সবে মাত্র সহে রম্ভা আর মন্দোদরী। হাত পা আছাড়ে রম্ভা রাবণের কোলে, রাবণ শৃঙ্গার করে ধরি তার চুলে। রহ রহ বলি রম্ভা বলে রাবণেরে, মুখেতে তর্জন করে হরিষ অন্তরে। পুরুষের অষ্টগুণ স্ত্রীলোকের কাম, তাহার বৃত্তান্ত কহি শুনহ শ্রীরাম। স্বভাবে পুরুষ হইতে কামে মত্তা নারী, তবু স্ত্রী লোকের মন বুঝিতে না পারি। হৃদয়ে আনন্দ মুখে করয়ে তর্জন, তিন লোকে নারীর বুঝিতে নারে মন। প্রকাশ না করে মুখে মনে পুড়ে মরে, প্রকাশিয়া নাহি কয় পুরুষ গোচরে। কঠিন রমণী জাতি সৃজিলেন ধাতা, অন্তরে পুড়িয়া মরে নাহি কহে কথা। পুরুষ অধিক নারী কামিতে পাগল, তত্রাচ পুরুষ মন্দ স্বভাবে চঞ্চল। রমণী চঞ্চল হয় কদাচনা শুনি, পুরুষ এমন জাতি ভুলে যায় মুনি। কাম ক্রোধ লোভ মোহ ছাড়িয়া সকল, হেন মনে স্ত্রী দেখিলে হয়েন পাগল। কেহ না বুঝিতে পারে স্ত্রী লোকের ছল, পুরুষে ভুলাতে নারী ফাঁদে নানা কল। শাস্ত্রমুখে জানি রাম সর্ববিবরণ, নারীতে মজিলে যশ গৌরব নিধন। রাম বলে যত বল সকলে স্বরূপ, বিশেষে পুরুষ নহে নারী অপরূপ। মুনি বলিলেন যার বড় ভাগ্যোদয়, লোভ সংবরণ করি তার নারী রয়। সিঙ্গারেতে রমণী বাড়াই অভিলাষ, জনম জনম অবধি তার নাহি পুরে আস। দিনে দিনে বাড়ে লোভ নহে সংবরণ, সংবরিতে পারে যদি নারী করে মন। যে রমণী পাপ কর্মে নাহি করে মতি, উত্তমা রমণী জানো সেই গুণবতী। সতীর অনেক গুণ শুনো রঘুপতি, অনেক খুঁজিলে নাহি মিলে এক সতী। এক গুণ নহে সতী অনেক লক্ষণ, সর্বগুণ ধরে দেহে সতী সেই জন। সর্বগুণ সতীর দেহেতে মহালক্ষ্মী মূর্তিমান, পূজা কইলে পাপ খণ্ডে লক্ষ্মী অধিষ্ঠান। শত সহস্রেতে নারী মিলয়ে একটি, অতি সতী দুর্লভ অসতী কোটি কোটি। আপনা উদ্ধার করে কুল প্রতিকার, অসতী হইলে কভু নাহিক নিস্তার। সতীর প্রশংসা রাম সকল পুরাণে, অসতীর অপমান দেখো ত্রিভুবনে। সতী অসত্যবাদী শুনহ লক্ষণ, শ্রেষ্ঠ এক দোষ তার অধিক ভোজন। যাহা দেখে তাহা খেতে মনে করে স্বাদ, রাত্রি দিন খায় তবু করো এ বিবাদ। যত খায় ক্রমে ক্রমে তত বাড়ে আশ, যার ঘরে হে নারী তার সর্বনাশ। তাহার উদরে যত সন্তান সন্ততি, মাতৃদোষে তারা সব হইবে কুমতি। কুকর্মে প্রবৃত্ত হয় করে অনাচার, অনাচারে ভ্রষ্ট সাপে বংশের সংহার। বিপরীত ব্রহ্মসাপ হয় তার কুলে, ব্রহ্মসাপে সব অংশেতে পরে ডালে মূলে। পাপমতি স্ত্রী পুরুষ যেই কুলে থাকে, পাপে মজি তার বংশ যাইবে নরকে। অপকীর্তি গায় তার সকল সংসার, মরিলে নরকে যায় নাহিক নিস্তার। অসতী দেখিলে পাপ বাড়য়ে বিস্তর, সতীরে দেখিলে পাপ পলায় সত্তর। সত্যের পালন করে মিথ্যা পরিত্যাগ, দিনে দিনে ধর্মপথে বাড়ে অনুরাগ। ধার্মিক বংশে জন্মি করে অনাচার, আপনার দোষে হয় বংশের সংহার। মুনিপুত্র দশানন জন্ম ব্রহ্মবংশে, অনাচার অপকর্মে সর্বলোকে হিংসে। সৃষ্টিরে সৃজিয়া ব্রহ্মা করেন পালন,
বিশ্ববা করেন দেখো ধর্ম উপাসন। হেন অংশে জন্মে রক্ষ করে কোন কর্ম, ধর্মের নাহি ক্লেশ সকলই অধর্ম। শ্রীরাম বলেন তব নাহি অগোচর, রম্ভার বৃত্তান্ত কিছু কহ আরবার। মুনি বলিলেন শুনো পুরাণ কথন, অনন্তর রম্ভাবতী করিল গমন, শৃঙ্গারে রম্ভার বেশ হইল সংচুর, স্বামীর চরণ ধরি কাঁদিল প্রচুর। নলকুবর বেশ কেন আন, কার ঠাঁই পাইয়াছ এত অপমান, কাঁদিতে কাঁদিতে রম্ভা তার পায়ে পড়ে, তব কোপানলে প্রভু ত্রিভুবনপুরে। এতদিন ভ্রমি আমি ত্রিভুবনময়, হেন অপমান মম কভু নাহি হয়। কোথাকার রাজ্য কোথা বিধাতার ঘটায়, আচম্বিতে রাবণ আমার দেখা পায়। যেদিন যা হইবে বিধাতা সব জানে, দৈবের ঘটন হেন বুঝি অনুমানে। এমন বিপত্তি নাহি দেখি কোনো কালে, পথ পেয়ে রাবণ চাপিয়া ধরে কোলে। ধর্মলোপ করিলে বলে চেপে ধরি, বলহীনা নারী জাতি কি করিতে পারি। দেবতা না পারে তারে আমি নারী জাতি, রাবণের হাতে কিসে পাব অব্যাহতি। যতেক মিনতি করি তত কোপ বাড়ে, সপ্তরাত্রি পাপিষ্ঠ আমারে নাহি ছাড়ে। নলকুবর বলে আমি জানি গো তুমি সতী, তব দোষ নাহি সেই রাক্ষস দুর্মতি। কুকর্ম দেখিয়া নলকুবেরের রোষ, ধ্যানেতে সে জানিল রম্ভার নাহি দোষ। ক্রোধে নলকুবর সে লাগিল জ্বলিতে, হাতে নিল জল রাবণের শাপ দিতে। আজি হইতে শাপ মোর হোক প্রচার, বলে ধরি দুষ্ট জারি করিবে শৃঙ্গার। সেই ক্ষণে মরিবেক যাবে 10 মাথা, নলকুবেরের শাপ না হবে অন্যথা। রাবণের শাপ হইল হৃষ্ট দেবগণ, সীতার সতীত্ব রক্ষা এই সে কারণ। উঠে নিদ্রা হইতে সে রাবণ রতি সাধে, শাপ শুনিয়া অমনি বসিল বিষাদে। শুনিয়া রাবণরাজ দুঃখ ভাবে চিতে, কেন আসিলাম আজ হেন ছাড় পথে। ঘোর শাপ দিল মোরে কুবের নন্দন, বলে রতি করিতে না পারিব কখন। অন্য যদি শাপ দিত তাহা প্রাণে সয়, ঘোর শাপ দিল মোরে পুড়েছে হৃদয়। এই সে রহিল মোর মনে অনুতাপ, ভাইপো হইয়া মোরে দিল হেন শাপ। অগস্ত্যের কথা শুনি রামের উল্লাস, মুনি আর কিছু তার করহ ইতিহাস। রম্ভারে ত্যাজিয়া কোথা গেল সে রাবণ, কহ কহ শুনি মুনি পুরাণ কথন। রাধে রাধে।